টরন্টোতে স্নো স্টর্মের অ্যালার্ট দিচ্ছে। বিকাল 5টা থেকে হওয়ার কথা ছিল, কিন্তু এখনো আসেনি। এখন 6:30 বাজে। সব স্নো গলে গিয়েছিল, কিন্তু আসছে। আজকে অনেক স্নো হওয়ার কথা। লাকি, আমার কাজ শেষ, ঘরে চলে আসলাম। কিন্তু দেখব কালকে কি অবস্থা হয়। স্নো ছাড়া ছিল, আবার স্নোতে ভরে যাবে। বেশি ঠান্ডা নাই এখন, অনেক কম, কিন্তু বাতাস আছে। এই পড়ছে একটু একটু স্নো। I'm almost home. হয়ে গেল, আমিও বাসায় চলে আসলাম আর স্নো আরম্ভ হয়ে গেল। লাইটের এখানে বোঝা যাচ্ছে বাতাস আছে। গাছগুলো কালকে ভরে যাবে। হাই এভরিওয়ান, গ্রিটিংস ফ্রম লিওনোরা চ্যানেল। কেমন আছেন আপনারা সবাই? টরন্টোতে আজকে স্নোস্টর্মের ওয়ার্নিং দিচ্ছে, তবে বিকাল 5টা থেকে হওয়ার কথা ছিল। এখন 6:30 বাজে, এখনও আসেনি। আমি খুব লাকি, আমার কাজ শেষ করে এখন বাসায় চলে আসলাম। এখন বাসার বেলকনি দিয়ে স্নোফল দেখব, পড়ছে। কালকে দেখা যাবে সকালে কি অবস্থা। ঝড় আরম্ভ হয়ে গেছে, ঝড়, চারিদিকে স্নো। বারান্দা খুলে একটু দেখছি, কালকে বোঝা যাবে কাজে যাওয়ার সময়। স্নো পড়ে আছে, পড়ছে, তবে ঠান্ডা নেই, একদম জিরো এখন। সামনে কিছু দেখা যায় না। যারা ড্রাইভ করছে বা ঘরে ফিরছে কাজ থেকে, তাদের অবস্থা খুবই কঠিন। আমি ঘরে বারান্দা থেকে একটু দেখলাম ঝড়। যে লবিতে আসলাম, স্নোতে ভরে গেছে, একটু দেখার জন্য। স্নো পড়ছে আর পড়ছে, কিন্তু তেমন ঠান্ডা না, কিন্তু অনেক বাতাস। এখন জিরো। কি সুন্দর লাগে, গাছগুলো ভরে যাবে, সব সাদা হয়ে যাবে। সো প্রিটি। রাস্তায় গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, যাদের কাজ আছে, বাসও চলছে। যাদের রাতে কাজ অথবা কাজ থেকে বাসায় ফিরছে। স্নো পরিষ্কার করার গাড়ি আসছে, ওরা স্নো পরিষ্কার করে আর লবণ ছিটায়। রোডে স্নো ক্লিন করা ট্রাক রাস্তা ক্লিন করছে, যাতে গাড়ি ভালো মতো চলতে পারে, স্নোতে কোথাও আটকে না যায় এবং কোনো অ্যাক্সিডেন্ট না হয়। গুড মর্নিং ফ্রম টরন্টো। কালকে রাতে স্নোস্টর্ম আসার আগে, কাজের থেকে বাসায় যাওয়ার আগে ছোট্ট একটু ভিডিও করেছিলাম। বাসা থেকেও টুকটাক ভিডিও করেছি। আর আজকে সুন্দর একটা সকাল, অসম্ভব সুন্দর লাগছে চারিদিক। স্নো স্টর্ম শেষ, শুভ্র সুন্দর একটা সকাল। গুড মর্নিং। সো storm is over, all over snow. The trees look so beautiful, pretty. It's not too cold, very nice. Looking everywhere. See, so much snow, so they pile up like mountain. So pretty. Everywhere is white snow, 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 and snow. Hi, good morning.
So it's so pretty. খুব ভাল লাগছে, স্নোস্টর্ম শেষ, সুন্দর সকাল, বেশি ঠান্ডা না, বাতাস নাই, কিন্তু অসম্ভব সুন্দর, গাছগুলো যে প্রিটি লাগছে, it looks so pretty. স্নো পড়ুক আর স্নো স্টর্ম হোক, যাই হোক, রাস্তা ক্লিন করে দেয় গাড়ি ঘোড়া চড়ার জন্য এবং মানুষ হাঁটার জন্য। কালকে রাতে যেখানে ভিডিও করেছিলাম সব সবুজ ছিল, স্নো ছিল না, সেই জায়গা এখন সব সাদা, স্নোর চাদরে ভরে দিয়েছে। পার্কিং লট পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করছে, পাহাড় বানাচ্ছে স্নোর এখানে। Even though yesterday night was snowstorm, but today is very nice and bright sunny day. It's such a bright and sunny day. Thank you so much for watching my video. If you like it, please share with your friends and family and subscribe please.